আমার সামনে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি প্রেডিস্টাল বা 3 স্পিডের টেবিল ফ্যান। এই টেবিল ফ্যানের সমস্যা হচ্ছে যে যখন আমি লাইন দিচ্ছি, সুইচ অন করছি, তখন ফ্যানটি একদম আস্তে আস্তে ঘুরছে এবং হালকা শব্দ করছে যা শ্যাফট থেকে আসছে। দেখুন, বুঝতে পারছি, হয়তো বা আপনারা শুনতে পাচ্ছেন যে শ্যাফট থেকে আওয়াজ আসছে হালকা। আমি যখন মিডিয়াম স্পিডে দিলাম তখনও ফ্যান একদম স্লো ঘুরছে, যখন হাই স্পিডে দিলাম তখনও ফ্যান স্লো ঘুরছে। তো ফ্যান এভাবেই চলছে। আর এটির সমস্যা কি সেটা এখন আমরা খুলে সমাধান করার চেষ্টা করব। তো আমরা সুইচ অফ করে দিলাম প্রথমে। এবার আমরা হাত দিয়ে চালিয়ে দেখব যে ফ্যানটি ফ্রি আছে কিনা, যে শ্যাফট আছে, এই যে পাখাটা ফ্রি আছে দেখতে পাচ্ছেন। কিন্তু যখন আমরা সুইচ অন করছি তখন একে ঘোরাতে পারছে না। কি কারণে ঘোরাতে পারছে না সেটি এখন দেখব। আরেকটা সমস্যা হয় যে যদি এখান থেকে দেখতে পান যে শ্যাফট থেকে আওয়াজ আসছে ফ্যানের কয়েল থেকে, যেমন শুনতে পারেন, তার মানে হচ্ছে শ্যাফট ক্ষয় হয়ে গিয়েছে। আর যখন লাইন দিবেন তখন এই শ্যাফটটি জ্যাম হয়ে যাবে পুরোটাই। যখন লাইন অফ করবেন তখন আবার ফ্রি হয়ে যাবে। কিন্তু এটি হচ্ছে না, যখন আমরা লাইন দিচ্ছি তখনও ফ্রি থাকছে কিন্তু ঘোরাতে পারছে না। তো চলুন একটু খুলে দেখা যাক। আমি এর ব্যাক সাইডে আপনাদের দেখাচ্ছি। এখানে কোনো কিছু নেই, যা কানেকশন সব নিচে আছে, এই জায়গাতে আছে। এটি হচ্ছে 3 স্পিড ফ্যান এবং এখান থেকে মোট 6টি তার গিয়েছে। আমরা এটিকে এখন খুলবো ব্যাক সাইড এবং খুলে দেখব। আমরা ফ্যানের যে নিচের সাইড আছে সেটিকে খুলে নিয়েছি। এখানে রয়েছে ক্যাপাসিটর এবং সুইচের কানেকশন, যা কিছু থাকার এখানে আছে। আমরা প্রথমে ক্যাপাসিটরের সোল্ডারিং খুলে নেব এবং খুলে প্রথমে ক্যাপাসিটর চেক করব। ফ্যান যদি আসতে চলে তো প্রথম মেথড হচ্ছে ক্যাপাসিটর চেক করা, যে ক্যাপাসিটর ভালো আছে কি গ্রাউন্ড হয়ে গিয়েছে। আমরা প্রথমে ক্যাপাসিটরটি চেক করে দেখব যে এর ভ্যালু ঠিক আছে কিনা। ক্যাপাসিটর ভ্যালু হচ্ছে এটা 2.2 মাইক্রোফ্যারাড। তো আমরা এটিকে চেক করবো যে 2.2 মাইক্রোফ্যারাড আছে কিনা। আমরা মাল্টিমিটার ক্যাপাসিটর মোডে দিয়ে দিয়েছি। তো প্রথমে ক্যাপাসিটর চেক করার আগে অবশ্যই ক্যাপাসিটর দুটি প্রান্তকে কোনো পরিবাহী দ্বারা ডিসচার্জ করে নিতে হবে। দুইটি প্রান্তকে শর্ট করুন এবং ডিসচার্জ করে নিন, কারণ এখানে যদি চার্জ জমে থাকে ক্যাপাসিটরের মধ্যে তাহলে এই চার্জ মিটারে বা ভোল্টেজ মিটারে চলে যাবে এবং মিটারকে নষ্ট করে দেওয়ার সম্ভাবনা থাকে। তো প্রথমে ডিসচার্জ করতে হবে। এরপর আমি যে কোনো দুইটা প্রান্তে মিটার দুইটা প্রব ধরলাম। দেখুন এখানে 254 মাইক্রোফ্যারাড দেখাচ্ছে, 254 মাইক্রোফ্যারাড। এখানে 2.2 মাইক্রোফ্যারাড দেখার কথা, কিন্তু এখানে 254 মাইক্রোফ্যারাড আছে, যেখানে ক্যাপাসিটর ভ্যালু হচ্ছে 2.2 মাইক্রোফ্যারাড। তো এই ক্যাপাসিটরটি পুরোপুরি নষ্ট। আমরা এর জায়গায় নতুন একটি ক্যাপাসিটর নিয়ে নিয়েছি 2.2 মাইক্রোফ্যারাডের, দেখতে পাচ্ছেন। তো এই ক্যাপাসিটরটিকে আমরা চেক করব। তো সেম মেথডে আমরা চেক করব। প্রথমে ডিসচার্জ করে নেব শর্ট করে এবং তারপর এটিকে চেক করব। দেখুন এটা 2.2 মাইক্রোফ্যারাড দেখাচ্ছে। এই ক্যাপাসিটরটি ভালো এবং নতুন। তো এই ক্যাপাসিটরটি আমি এখন লাগিয়ে দেবো এই ফ্যানের মধ্যে। লাগিয়ে দেওয়ার পর আমি টেস্ট করব। আমাদের লাগানো শেষ। এবার আমি ফ্যানটিকে টেস্ট করব। আমি ফিটিং করার আগে প্রথমে টেস্ট করে নিচ্ছি।
দেখুন ফ্যানটি ঘুরছে ভালোভাবে। আমি যখন হাই স্পিডে দিচ্ছি তখন এটি স্পিড কন্ট্রোল হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ফ্যান স্লো ঘুরে তবে কিভাবে ফ্যানটি রিপেয়ার করবেন। অবশ্যই প্রথমে ক্যাপাসিটর চেক করবেন, এর ক্যাপাসিটরের সমস্যা হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।